এখনি হাউল শুরু করেছে বিএনপিও আসবে আরো অনেকেই আসবে দলের অভাব নেই অংশগ্রহণমূলক নির্বাচন এই দেশে কারো নীতিতে কারো নিষেধাজ্ঞা নির্বাচন বাংলাদেশে থেকে থাকবে না আমরা কারো পরামর্শে চলব না বিএনপি এখন সব হারিয়েছে সব হারিয়েছে বিএনপির এখন আর হাতে কিছু নেই ইয়েস খেলা হবে খেলা তো হবে খেলারও জোরদার হবে সময় গুনিয়ে আসছে কোয়ার্টার ফাইনাল সামনে তারপরে সেমিফাইনাল তারপরে হবে ফাইনাল খেলা ফাইনাল খেলা বিএনপি এখনই ফাউল শুরু করেছে যারা বিচারনীতি প্রয়োগ করেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চায় চট্টগ্রামে জাতির পিতার ছবি কারা ভাঙচুর করেছে চট্টগ্রামে কারা মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নের উপর হামলা চালিয়েছে এরা কারা এরা বিএনপি সেই পুরনো লুটেরা পুরানো সন্ত্রাস পুরানো হওয়া ভবন পুরানো নির্বাচন জালকারী পুরানো ভোট চোর এরা বলে আমরা নিজেদের মতো করে নির্বাচনের প্রস্তুতি দিচ্ছি আমি আজ বলতে চাই আপনাদের তো নিজের দলের উপরই নিয়ন্ত্রণ নেই ১৩৪ দল কাউন্সিলর নির্বাচন করেছে গাজীপুরে ২৯ জন দাঁড়িয়েছে ১৯ জন লেখতে ঢুকছে এগুলো হিসাব করা ফকরুলের কথা তাদের প্রার্থীরা সরে দাঁড়ায়নি ফকরুল সাহেব যতই লাফালাফি করেন যতই চোখ রাঙা আপনাদের দলের লোকেরা তলে তলে অনেকেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এ জনসভা জানিয়ে রাখলাম বিএনপিও আসবে আরো অনেকেই আসবে দলের অভাব নেই অংশগ্রহণমূলক নির্বাচন এই দেশে কারো নীতিতে কারো নিষেধাজ্ঞা নির্বাচন বাংলাদেশে থেকে থাকবে না আমরা কারো অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করি না আমাদের গণতন্ত্র এখানে কেন বাইর থেকে হস্তক্ষেপ হবে আমরা বাইরের হস্তক্ষেপে আমার দেশের গণতন্ত্র নির্বাচন আমরা চাই না আমাদের সংবিধান আছে সংবিধানে যা আছে আমরা সেভাবে চলব আমরা কারো পরামর্শে চলব না হ্যাঁ পর্যবেক্ষক আনতে চান নিয়ম মাফিক পর্যবেক্ষক আনবে দেখুন কেমন নির্বাচন আমরা করি পর্যবেক্ষক পাঠিয়ে দেখতে পারে এই যে আমি জানি না আপনারা পর্যবেক্ষণ কি করেছে এই যে গাজীপুরে কিছু ভোটে আমরা হেরে গেছি কিন্তু ইলেকশনটা কি বরিশালে খুলনা কি ইলেকশন হয়েছে নির্বাচন নিয়ে কোনো কথা আছে
মানুষের কোনো সন্দেহ আছে? আমার দেশের জনগণ যে নির্বাচনের প্রতি আস্থাশীল সেই নির্বাচনের বিরুদ্ধে বিএনপির কথা কেউ বিভ্রান্ত হবেন না। বিএনপি এখন সব হারিয়েছে, সব হারিয়েছে। বিএনপির এখন আর হাতে কিছু নেই, তারা এখন বেসামাল হয়ে পদযাত্রা করছে। এ পদযাত্রা শেষ পর্যন্ত পতন যাত্রার রূপ নেবে। ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।